প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের সামনে যে ক্লাসটা উপস্থাপন করব সেটা হলো কানেক্টরস নিয়ে। এই কানেক্টরস সম্পর্কে গত ক্লাসে তোমাদেরকে প্রাথমিক একটা ধারণা দেওয়া হয়েছে। আশা করি তোমরা সেখান থেকে প্রাথমিক ধারণা নিয়েছ। আজকে আমি যেটা তোমাদেরকে দেখাতে চাই সেটা হলো যেই সকল কানেক্টরসগুলো সাধারণত দুই বাক্যের মাঝখানে বসে, এই ধরনের কিছু কানেক্টরস আমরা এখন তোমাদের সামনে বোর্ডে লিখব এবং তোমরা সেটা দেখবে কিভাবে ব্যবহৃত হবে। আমি এর একটা এক্সাম্পল তোমাদেরকে দেখাই। যেমন ওই দিনে আমরা বলছিলাম while I was reading, he was doing the sum. আমি যখন পড়িতেছিলাম তখন সে অঙ্কটি করিতেছিল। এখন যদি আমরা এই কানেক্টরসগুলো, আমি এর আগেও বলছি, অ্যাকর্ডিং টু দ্য মিনিং অফ দ্য সেন্টেন্স ইউ হ্যাভ টু ইউজ কানেক্টরস। এই বাক্যটাকে যদি আমরা ইচ্ছে করি তাহলে আমরা আরেকভাবে করে নিতে পারবো, যেটা আজকের ক্লাসে আমরা তোমাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। সেটা হলো, যেমন আমি হয় এই কানেক্টরসটাকে বাদ দিয়া আমি এখানে এই একটা বাক্য, এই হলো আরেকটা বাক্য, এই দুই বাক্যের মাঝখানে যে কানেক্টরসগুলো ব্যবহৃত হয় সেইগুলি আমি তোমাদেরকে আজকে দেখাবো এই বোর্ডে। যেমন আমি ইচ্ছে করলে এখন এই বাক্যটাকে এইভাবে লিখতে পারি, I was reading and he was writing. আমি পড়িতেছিলাম এবং সে লিখিতেছিল। তাহলে দেখো এই যে মাঝখানে কানেক্টরসটা ব্যবহৃত হয়েছে। ঠিক এরকম ভাবে আমরা বলতে পারি he saw the police and went back. তাহলে কি দাঁড়ায়? সে পুলিশ দেখেছিল এবং সে চলে গেল। তাহলে মাঝখানে ব্যবহৃত হলো আমার অ্যান্ড। তাহলে এই যে অ্যান্ড ব্যবহৃত হলো, যেমন এর আগে আমরা তোমাদেরকে দেখাচ্ছিলাম though he was poor, he was honest. এখন আমি যদি মাঝখানে এই কানেক্টরস বসাতে চাই তাহলে আমি এই দো শব্দটাকে বাদ দিয়ে আমি লিখব he was poor but honest. He was poor but honest. এরপরে আমরা আবার দেখতে পারি he said
that he was happy. তাহলে আমরা এই যে মাঝখানে অর্থাৎ দুইটা বাক্যের মাঝখানে সাধারণত যে কানেক্টরসগুলো ব্যবহৃত হয় সেগুলো আমরা তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা দেখো। তো যেগুলি সাধারণত মাঝখানে ব্যবহৃত হয় সেগুলো আমি তোমাদেরকে একটা সংক্ষিপ্ত তালিকা দেব। দুই বাক্যের মাঝখানে যে কানেক্টরসগুলো ব্যবহৃত হয় সেগুলো সাধারণত and, but, that, so that, as, or, because, until, etc. তাহলে এবার আমি যতগুলো ওয়ার্ড লিখলাম এখানে তোমরা লক্ষ্য করো, আমি এক এক করে ওয়ার্ডগুলো লিখেছি। Went to market and bought a new shirt. He worked hard, but did not reach the goal. সে গন্তব্যে ডেস্টিনেশন সে কঠোর পরিশ্রম করেছিল কিন্তু সে গন্তব্যে পৌঁছতে পারেনি। ও ওই তাহলে এখানে লক্ষ্য করো, আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখ, he said that he was unhappy. 4 নম্বরে so that he did the work so that he can success.
as do the work as you like. তুমি যেইভাবে ইচ্ছে কাজটি করতে পারো। 6 নম্বরে হচ্ছে অ read attentively read attentively or you will fail in the examination because he did not go to college because of his illness. এরপরে আমরা বলতে পারি yes until wait here until I return or until I come back. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার তোমরা দেখো হি ওয়েন্ট টু মার্কেট, সে বাজারে গিয়েছিল, অ্যান্ড বট এ নিউ শার্ট, এবং সে একটা নতুন শার্ট ক্রয় করেছিল। তাহলে আমরা অ্যান্ডের ব্যবহার করলাম। এরপরে দেখো হি ওয়ার্ক হার্ড, সে কঠোর পরিশ্রম করেছিল, বাট হি ডিড নট রিচ দ্য গোল অর ডেস্টিনেশন, সে এরপরেও কাঙ্ক্ষিত লক্ষ্যে সে বুঝতে পারে নাই। হি সেড, সে বলেছিল যে হি ওয়াজ আনহ্যাপি, সে ছিল অসুখ। হি ডিড দ্য ওয়ার্ক, সে কাজটি করেছিল, সো দ্যাট, যাহাতে হি ক্যান সাকসেস, সে কৃতকার্য হতে পারে। এরপরে দেখো ডু দ্য ওয়ার্ক, এই বাক্যটাকে আমরা এরাও বলতে পারি ডু অ্যাজ ইউ লাইক, এটা দিলেও কিন্তু বাক্য কমপ্লিট হয়, কিন্তু এরপরে আমরা ওইভাবে দিলাম ডু দ্য ওয়ার্ক, কাজটি তুমি করো, অ্যাজ ইউ লাইক, যেইভাবে তুমি পারো বা যেইভাবে তুমি পছন্দ করো, যেইভাবে ইচ্ছা সেইভাবে করো। এরপরে আমরা দিলাম রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ দিয়ে পড়ো বা মনোযোগের সাথে পড়ো, অর অথবা ইউ উইল ফেল ইন দ্য এক্সাম, তাহলে তা না হলে তুমি পরীক্ষায় অকৃতকার্য হবে। হি ডিড নট গো টু কলেজ, সে কলেজে যেতে পারে নাই, বিকজ, কারণ, অফ হিজ ইলনেস, তার অসুস্থতার কারণে। আমরা এই বাক্যটাকে অবশ্য এইভাবে যদি করি তাও হবে, তোমরা লক্ষ্য করো, বিকজ অফ হিজ বিং ইল, এইভাবেও করা যাবে বাক্যকে। তো সেটা আমরা নাইবা দেখলাম। আপাতত তোমরা শুধু কানেক্টরসটা কিভাবে বসে সেটা লক্ষ্য করো। এরপরে আসলো ওয়েট হিয়ার, অপেক্ষা করো এখানে, আনটিল আই রিটার্ন, আমি ফিরে না আসা পর্যন্ত
এখানে অপেক্ষা করো অথবা কাম নেই। তো আমরা আজকে যেটা দেখলাম সেটা হলো দুই বাক্যের মাঝখানে কিভাবে কানেক্টরস ব্যবহার করতে হয়। আমি প্রথম ক্লাসে তোমাদেরকে বলেছি যে এই ওয়ার্ডগুলোকে কনজাংটিভ ওয়ার্ডও বলা হয়। দ্যাট মিনস যে সকল ওয়ার্ড বাক্যের মাঝখানে বসে, প্রথমে বসে অথবা কনক্লুশনে বসে বাক্যের অন্যান্য ওয়ার্ডকে সংযুক্ত করে বাক্যটার যথাযথ অর্থ প্রকাশ করে, সেগুলোকে মূলত বলা হয় কানেক্টরস। তো আমরা আজকে যেটা দেখালাম তোমাদেরকে, আশা করি তোমরা ইনশাল্লাহ বুঝতে সমস্যা হয় নাই। এরপরে আমরা কানেক্টরসের তৃতীয় এবং চতুর্থ ধাপে যে কানেক্টরসগুলো ব্যবহার হয় সেগুলি আমরা তোমাদেরকে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি আজকের এই ক্লাস থেকে তোমরা উপকৃত হবে যদি তোমরা সেটাকে যথাযথভাবে প্র্যাকটিস করো এবং দেখো। তোমরা এগুলো বোর্ড থেকে লিখে নিবে, লিখে নিয়ে নিজেরা প্র্যাকটিস করবে। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তো আমরা আজকে আর কোনো নতুন কিছু দেব না, কারণ তোমরা এগুলি যদি আয়ত্ত করতে পারো তাহলে আশা করি তোমাদের আর সমস্যা হবে না। সবাই ভালো থাকিও। পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ তৃতীয় এবং চতুর্থ মাত্রায় যে ক্লাসগুলো, যে কানেক্টরসগুলো ব্যবহার হয় সেগুলি তোমাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকিও। আল্লাহ হাফেজ।